এই যে দেখেন আসসালামু আলাইকুম ভোজন রসিকরা, দেখতে পাচ্ছেন আজকে আমরা খাবো কলা আর কলার মোচা। দুইটা চলবে অ্যাকশন। এখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়েছে। দেখেন এই যে মরিচ দেখছেন, দেখেন সব খাদ্যদের দেখেন এখানে এখন আমাদের খাবার দাবার চলবে কঠিন ভাবে। দেখেন এখানে কি মোতালেব খাদক একবারে কঠিন অ্যাকশন চলবে। মরিচটা সামনে রাখ, এই মরিচটা এসে রাখ, মরিচটা এসে রাখ। মোবাইলটা ভিতরে রাখ, এখানে দেখেন কি খেয়েছে, দেখেন অবস্থা। কলা কলা পুরা গুড়া কলা। এক মিনিটে কয়টা খাইতে আর কলা এটা দেখা দেবো। সুবেন আমার একটা তোমার খোল খা আর তুই খা, মরিচ লাগাই দে। ও সেই দেখেন সেই দেখেন খায়া কি অবস্থা। দেখি হাত দেখি, মরিচ আর মরিচ রে। কলা কই, কলা কই। এই যে দেখেন কলা ঠিক এভাবে খাবেন, দেখেন দেখছেন। আমি যে বলি সে বলো কাটা লাগবে না, না দোয়া লাগবে না। দেখেন কি করতেছে খানি ভালো নেই সুমু দেখ সারি থাক। দেখেন সবাই এখানে এই অবস্থা আপনার খাবেন, অনেক মজা। মজাই মজা। আমার দোস্তের দামি কলা শেষ ভাই, খালি 30 টাকা। দিকে দেখা ঝাল রে, আপনারা খাবেন? লাল কঠিন ঝাল। তেল আর মজা না। এখানে দেখেন, এখানে দেখেন কি হয়েছে, এদিকে আসো দেখাও, ক্যামেরাম্যান এদিকে দেখাও। কলার মোচা, কলার মোচা খাওয়া হচ্ছে এখানে। উল্টা পাল্টা কাজ
এই যে দেখেন অনেক মজা। শেষ খাবার শেষ। মোতালেব কিছু বল। কিছু এই যে খায়া অজ্ঞান হয়ে গেছে দেখেন। এখন একটা আছে কলার মশা, কিন্তু আমরা খাইতে পারি নাই। সুমাই খাবে। তো আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।